সুন্দর বরফে ঢাকা পাহাড় দেখতে কিন্তু আমরা চলে গিয়েছিলাম সিমলা মানালি। এবং চণ্ডীগড় থেকে সিমলা কিভাবে গেলাম সে সমস্ত তো এই ভিডিওতে থাকবেই। এছাড়াও থাকবে বাজেট ফ্রেন্ডলি তোমরা কিভাবে সিমলা পৌঁছাতে পারো তারও তথ্য। তো চলো ভিডিওটা স্টার্ট করা যাক। বন্ধুরা, চণ্ডীগড় স্টেশনের বাইরে কিন্তু ঠিক এরকম অবস্থা। আর এখন বাজে ঠিক 4:16 সব ভোরবেলা। আর এখনও পর্যন্ত কিন্তু কোনো রকম সূর্যের কিরণ তো দেখা যায়নি। আর এই রকম একটা অবস্থা, আমাদের এখানে গ্রুপ দাঁড়িয়ে রয়েছে আমাদের গাড়ির জন্য। আর ট্রেন যেহেতু অনেকটাই তাড়াতাড়ি এসেছে, দেখা যাক কতক্ষণ ওয়েট করতে হয় গাড়ি আসতে। বন্ধুরা, আমরা আমাদের ট্রাভেলারে বসে পড়েছি এবং আমরা যাচ্ছি সিমলার উদ্দেশ্যে। তোমাদের দেখাবো সিন সিনারি সবটাই। আর এখানে রয়েছে আমাদের পুরো গ্রুপ। এইদিকে তাকাবি তো, আমি করছি না, সবাই রয়েছি। তো আমরা চলো যেতে যেতে তোমাদের দেখাবো। ট্রেন তাড়াতাড়ি চণ্ডীগড় স্টেশনে পৌঁছালেও আমাদের কিন্তু গাড়ি ছাড়তে ছাড়তে প্রায় 5টা বেজে গিয়েছিল। এবং এখনও কিন্তু বাইরের অবস্থাটা ঠিক এই রকম, খুবই সুন্দর লাগছে এবং মনে হচ্ছে চণ্ডীগড় শহর যেন এখনও ঘুমিয়ে রয়েছে। তো চলো পুরো সিরিজটা তোমাদের দেখতে থাকো, ভালো ভালো ইনফরমেশান পাবে। এবং তোমাদের জানাই যে তোমরা সিমলা কিভাবে বাজেট ফ্রেন্ডলি যেতে পারো, আর আমাদের মতো চাইলে গ্রুপ ট্যুরও করতে পারো। তো চলো, তোমাদের সাথে কথা বলতে বলতে স্টপেজও দিয়ে দিয়েছে এবং এখানে একটু ব্রেকের জন্য দিয়েছে 15 মিনিট। তো বন্ধুরা, অনেকক্ষণ গাড়ি জার্নি করার পরে এখন একটা হল্ট রয়েছে। তো এখানে আমরা চাই খাবো। আর এইদিকে দেখতে পাচ্ছি আমাদের কিন্তু গাড়ির ট্রাভেলার্স রাখা রয়েছে। তো এই ধাবাটাতে একটু হিন্দি বলে ফেলছিলাম, কারণ সবার সাথে হিন্দিতে কথা বলতে বলতে। এই ধাবাটাতে এখন চাটা খাওয়া হচ্ছে। আর টিফিন কেউ যদি করতে চাই করবে। তো চলো কী কী আছে একটু দেখি। আর এই রয়েছে বাইরের দৃশ্য, দেখতে পাচ্ছ এখনও কিন্তু কোনো রকম আলো ফোটেনি। অলরেডি 6:30 বাজে আর বাইরে বেশ ঠান্ডা আছে। তো দেখো এখানে কিন্তু প্রচুর ধাবা টাবা রয়েছে। এখনও কিন্তু সিমলা পৌঁছাতে অনেকটাই টাইম আছে। আর এখানে আমরা আপাতত খাওয়া দাওয়া করছি। আমরা এখন এসেই গরম গরম ম্যাগি খাচ্ছি। আমারটা তো দিলই না, নিজেরাই খাচ্ছে। ম্যাগিতে দেখতে পাচ্ছ প্রচুর জিনিসপত্র দিয়ে দিয়েছে, মটরশুঁটি থেকে শুরু করে গাজর সব। তো ভোর ভোর এত সুন্দর পাহাড় দেখতে দেখতে সুন্দর সুন্দর গরম গরম ম্যাগি খেতে কিন্তু দারুণ লাগে। আর ম্যাগিটা কিন্তু সত্যিই টেস্টি ছিল। আর তার সাথে খেয়েছিলাম চা, সেটাও কিন্তু খুবই ভালো লাগছিলো এই ঠান্ডার সময়। আর এখানে খাওয়া দাওয়া কিন্তু বেশ বাজেট ফ্রেন্ডলি ছিল। মেবি 50-60 টাকা ছিল ম্যাগির দাম, আর 20 টাকা চায়ের জন্য। তো বন্ধুরা, আমরা কিন্তু চা খাওয়ার পরে কিন্তু দৃশ্যটা ঠিক এই রকম হয়ে গেছে, তোমরা দেখতে পাচ্ছ। খুবই সুন্দর লাগছে এবং যেহেতু দিনের আলো ফুটে গেছে, বেশ ভালো মতো আর কি এনজয় করা যাচ্ছে ভিউটাকে। এবং তোমাদের কিন্তু সমস্তটাই দেখাবো, তো দেখতে থাকো। আর আমরা যেখানে দাঁড়িয়েছিলাম তার ঠিক অপোজিটের পাহাড়েই কিন্তু টয় ট্রেন চলে যাচ্ছিলো। এবং তোমাদের জানিয়ে দিই, তোমরা কিন্তু কালকা থেকে সিমলা পর্যন্ত টয় ট্রেনেও যেতে পারো। সেক্ষেত্রে কিন্তু মাত্র 65 টাকাতে তোমরা সিমলা পৌঁছে যাবে কালকা থেকে। এবং তোমরা যদি একটু বেশি ভালো কাটো, শিবালিক এক্সপ্রেস কাটো, সেক্ষেত্রে কিন্তু 595 টাকা লাগবে। আর টয় ট্রেনে মোটামুটি মোড়ার দিলে 6 ঘন্টার মতো সময় লেগেই যায়। এবং তোমরা চাইলে চণ্ডীগড় থেকেও আসতে পারো, সেই ইনফরমেশানটা কিন্তু বলবো। তো সেটার জন্য একটু ওয়েট করো এবং সমস্ত ইনফরমেশানই দেবো, বাসে কীভাবে আসতে পারো এবং কতটা খরচ হবে তোমরা চণ্ডীগড় থেকে এলে। আমরা চলে এসেছি এখানে, আর খুবই ঠান্ডা। তো এখানে কিছু ব্রেকফাস্ট করবো, দেখাচ্ছি দাঁড়া। একদম যেখানে আমরা চা খাচ্ছিলাম তার উল্টো দিকেই এই দোকানটা রয়েছে। এরা সবাই খেতে বসে গেছে আমাদেরকে বাদ দিয়ে। এইখানে আবার বাটার লাগাচ্ছে এখন মঞ্জুদি। মঞ্জুদি।
আমরা চা খাওয়ার ঠিক অপোজিটেই একটা ধাবা দেখতে পেলাম, তো আমরা সেখানে ভাবলাম যে ওই শাশ্বদা শাকটা পাওয়া যায় কি না সেটাই দেখার জন্য। এবং সেখানে গিয়ে দেখলাম গরম গরম আলুর পরোটা আর বাটার দিয়ে বিক্রি হচ্ছে। তো সেটা দেখে আমরা তো ভাবলাম চলো ট্রাই করা যাক। আর সত্যি দারুণ খেতে ছিল, মোটামুটি 50-60 টাকা দাম ছিল, বাজেট ফ্রেন্ডলি ছিল এবং ব্রেকফাস্ট পুরো পেট ভরিয়ে দেবে। একটা নিয়ে দুজনও খেতে পারো বা একাও খেয়ে নিতে পারো। তো যাই হোক, আমাদের কিন্তু এখন ট্রাভেলার ছেড়ে দিয়েছে, আর এটা মোটামুটি ওই 12 থেকে 13 জনের সিটের আছে ট্রাভেলারটা। আর দেখতে পাচ্ছ বাইরে এখন হচ্ছে সানরাইজ, জাস্ট অসাধারণ লাগছে। যখন সূর্যর কিরণটা হালকা হালকা এসে পড়ছে না, সেটা জাস্ট বলার বাইরে কতটা সুন্দর লাগছে। তোমরা কিন্তু দেখতে থাকো কতটা সুন্দর লাগছে হিমাচলকে। যতক্ষণ আমরা ট্রাভেলারে রয়েছি এবং তোমরা রাস্তা এনজয় করছো, ততক্ষণে চলো একটা ইনফরমেশান তোমাদের শেয়ার করে দিই। যেমন বললাম, কালকা থেকে সিমলা তোমরা টয় ট্রেনে যেতে পারো। তো তোমরা সেটা চাইলে চণ্ডীগড় থেকেও করতে পারো, মানে চণ্ডীগড় থেকে টয় ট্রেন নয়, চণ্ডীগড় থেকে তোমরা পার্সোনাল ক্যাব তো বুক করতেই পারো। আর তার সাথে বাসে করে কিন্তু যাওয়ার অপশান আছে। হ্যাঁ, বাসে মাত্র 250 টাকা খরচা করে কিন্তু তোমরা চলে যেতে পারো সিমলা পর্যন্ত। এবং এটা কিন্তু হিমাচলের সরকারি মানে বাস আছে, তো সেগুলোও নিতে পারো, বা হরিয়ানার রুটসেরও বাস থাকে। চণ্ডীগড় স্টেশনে নেমেই তোমরা চলে যাবে আইএসবিটি বাস স্ট্যান্ড, সেখানে যাওয়ার জন্য নমিনাল যেটা খরচ লাগবে সেটা করে চলে যাবে। তো তারপরে কিন্তু ওখান থেকে বাস পেয়ে যাবে, মোটামুটি 8টা থেকে স্টার্ট হয় বাস। তো সেখানে তোমরা মোটামুটি 2.5 থেকে 3 ঘন্টাই ধরে চলো মধ্যে সিমলা পৌঁছে যাবে, এবং বাজেট ফ্রেন্ডলিভাবে। এছাড়াও যদি কোনো কোয়ারিজ থাকে জানিও কমেন্টে, আমি নিশ্চয়ই তোমাদেরকে অ্যান্সার করব। আর যদি মনে হয় যে বাসে করে যাব কিন্তু সরকারি বাস করব না, ভলভো বাস নেব, সেটারও উপায় আছে, সেটাও কিন্তু তোমরা পেয়ে যাবে। মোটামুটি রেড বাস এইসবে চেক করে নেবে, পেয়ে যাবে। আর সেটার ভাড়া মোটামুটি 450 থেকে স্টার্ট হবে। আর এবারে সিজন অনুযায়ী আপ ডাউন করবে, যেটা হয় আর কি। তো সেটাও তোমরা দেখতে পারো, সেটাও কমফোর্টেবল হবে। মোটামুটি ওই 2.5-3 ঘন্টার রাস্তা, 3 ঘন্টা মেনেই চলো, তো খুব একটা খারাপ হবে না। আর যদি কালকা থেকে আসতে চাও, সেক্ষেত্রে কিন্তু টয় ট্রেনের এক্সপিরিয়েন্সটা অবশ্যই নিও, ভালো লাগবে। এবং মাত্র 65 টাকায় কিন্তু তোমরা টয় ট্রেন চড়তে পারো, বা ভিস্টাডোম কোচ করলে তো মাত্র 130 টাকা লাগবে। তো সেটা তোমরা একটু চেক করে নিও যে কোনটাতে এলে তোমাদের ক্ষেত্রে সুবিধা হবে। বন্ধুরা, আমরা চলে এসেছি আমাদের হোটেলে। এবং হোটেলটা কিন্তু বেশ নির্জন মতো একটা জায়গায় রয়েছে। ম্যাল রোড অবধি আমাদের গাড়ি নিয়ে যাবে বলেছে, এবারে দেখা যাক। এবং তোমাদের ভিউটা দেখিয়ে দিই, এখানে পেছনে দেখতে পাচ্ছ কেমন ভিউ রয়েছে, দেখো জাস্ট। এবং এখানে কিন্তু সিটিং এরিয়াও রয়েছে। এইদিকে রয়েছে আমাদের হোটেল, এখানে বাফের ব্যবস্থা রয়েছে, সেটা তোমাদের দেখাবো যখন খাওয়া দাওয়া হবে। এইদিকে আরও পার্ক রয়েছে, সেটাও তোমাদের ভালোভাবে দেখো, কিন্তু বেশ ভালো দেখতে জায়গা। আর এই ভিউটা কিন্তু আমাদের হোটেলের যে লন রয়েছে সেখান থেকে নেওয়া। কি অসাধারণ না? তোমাদের তো ভালোই লাগছে নিশ্চয়ই। তো আমি কিন্তু নেক্সট ভিডিওতে এইটার রিভিউ করে দেখাবো এবং হোটেলের রিভিউটা করব। তো বন্ধুরা, ভিডিওটা এখানেই শেষ করছি। আপাতত আমি তোমাদের সমস্ত ইনফরমেশান দিয়েছি কিভাবে তোমরা বাজেট ফ্রেন্ডলিভাবে সিমলা পৌঁছাবে। এবং এই হোটেলটার রিভিউ কিন্তু আলাদা সেপারেট ভিডিওতে থাকবে, যেরকমটা আমি করে থাকি। তো সেরকমই, আর রুম থেকে কীরকম ভিউ সেটাও কিন্তু নেক্সট ভিডিওতে থাকবে। তো দেখতে থাকো, চলো টাটা।